1954 সালে নির্মিত বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম পৃথিবীর একমাত্র স্টেডিয়াম যেখানে দুটি ভিন্ন দেশের উদ্বোধনী টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। 1954 থেকে 55 সালে পাকিস্তান ভারতের বিপক্ষে এবং 2000 সালে বাংলাদেশ সেই ভারতের বিপক্ষেই টেস্ট খেলার মাধ্যমে টেস্ট খেলার যাত্রা শুরু করে এই দুটি দেশ। বর্তমানে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে প্রবেশ করলে আপাত দৃষ্টিতে মনে হবে এখানে চাষ করার বন্দোবস্ত হচ্ছে। ঘাস নেই, চারপাশের অ্যাথলেটিক্স ট্র্যাক নেই, এখানে সেখানে মাটির স্তূপ এবং খোঁড়াখুড়ির কাজ। পরিবেশটা মোটেও খেলার উপযোগী নয়। চারদিকের কাজের মহাযজ্ঞ দেখলেই বোঝা যায় এখানে বিশাল কিছু একটা হতে যাচ্ছে। ক্রীড়াঙ্গনের সবারই জানা বঙ্গবন্ধুর নামে এই স্টেডিয়ামটিতে চলছে সংস্কার কাজ। প্রায় 98 কোটি টাকা ব্যয়ে স্টেডিয়ামটিকে অত্যাধুনিক করার কাজ চলছে। এ বছরের ডিসেম্বরের মধ্যেই নতুনভাবে সেজে ওঠার কথা দেশের প্রধান এই ক্রীড়া ভেন্যুটির। তবে পরিকল্পনার সময় মাস 6 বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে বাড়তে পারে এই প্রকল্পের ব্যয়ও। প্রকল্পটি শুরু হয়েছে 2019 সালের জুলাইয়ে, শেষ হওয়ার কথা ছিল এ বছরের 31 ডিসেম্বরের মধ্যে। তবে আরও সময় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রখর, কারণ যে প্রকল্প আছে বর্তমানে সেখানে পুরো গ্যালারিতে শেড দেওয়ার পরিকল্পনা ছিল না। নতুনভাবে এখন পরিকল্পনা করা হচ্ছে পূর্ণাঙ্গ শেড করার। সেটা হলে এই প্রকল্পের সময় বাড়বে, কারণ এর জন্য নতুন করে টেন্ডার আহ্বান করতে হবে। দেশের খেলাধুলার প্রধান এই ভেন্যুটির ভেতর বাহিরের চেহারাটা মোটেও শোভনীয় ছিল না। গ্যালারিতে এখানে সেখানে ছিল ভাঙা চেয়ার, ফুটবল মাঠের চারপাশে অ্যাথলেটিক ট্র্যাক ছিল জোড়াতালির, মাঠের পানি নিষ্কাশন সিস্টেমে ছিল বেহাল দশা, বৃষ্টি হলেই জমে থাকতো পানি, বর্ষা মৌসুমে খেলা হতো কর্দমাক্ত মাঠে, নিচে ভাঙা চেয়ার, উপরে খোলা আকাশ, কখনো রোদের তাপে অতিষ্ঠ, কখনো বৃষ্টি ভিজিয়ে দিচ্ছে সম্পূর্ণ শরীর। এই অবস্থাতেও ফুটবল খেলা দেখেছেন দর্শকরা। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে গ্যালারিতে বসে দর্শকদের এমন পরিস্থিতিতে আর পড়তে হবে না। রোদ, ঝড়, বৃষ্টি যাই থাকুক না কেন, হোম অফ ফুটবলের গ্যালারিতে বসে নির্বিঘ্নে খেলা দেখতে পারবে সবাই। পাবে উন্নত বিশ্বের স্টেডিয়ামের মতো সকল সুযোগ সুবিধা। ঐতিহাসিক এই স্টেডিয়ামটি হয়ে উঠুক দেশের ফুটবলের জন্য আইকনিক স্টেডিয়াম, এই আশা ব্যক্ত করছি। তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানিয়ে আপনার মূল্যবান মতামত এখনই কমেন্ট করতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে সবার মাঝে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।